হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মূলত ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে ইয়ামাহা FZS ভার্সন 3 ডিলাক্স বাইকটি আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি এর মূল বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মূল ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে ইয়ামাহা FZS ভার্সন 3 ডিলাক্স বাইকটি। ইয়ামাহা FZS FI V3 ডিলাক্স বাংলাদেশের একটি জনপ্রিয় বাইক। এই সেগমেন্টের অন্যতম সেরা বাইক এটি। আর এই চমৎকার ডিজাইনের বাইকের সবচেয়ে আকর্ষণীয় অংশ যার ইঞ্জিনের পাওয়ার ডেলিভারি পর্যাপ্ত। এটি হয়তো 150 সিসি সেগমেন্টের সবচেয়ে শক্তিশালী বাইক নয়, তবে ইয়ামাহা FZS FI ডিলাক্স বাইকটি আরামদায়ক বাহক হিসাবে সমাদৃত। এর মাইলেজ প্রায় 45 কিলোমিটার। বাইকের ধরন স্পোর্টস বাইক, ব্রেকিং ডাবল ডিস্ক, ইঞ্জিন ক্ষমতা 149 সিসি। এই বাইকটিতে রয়েছে সিঙ্গেল চ্যানেল ABS এবং সর্বোচ্চ শক্তি হর্স পাওয়ার রয়েছে 12.4 এবং 7250 PS RPM। সর্বোচ্চ গতি টর্ক 13.3 Nm এবং 5500 RPM। স্টার্ট, এটা বাইকটিতে ইলেকট্রনিক্স স্টার্ট ব্যবহার করা হয়েছে। গিয়ারের সংখ্যা 5টি এবং সামনের টায়ারের সাইজ 100/80 এবং পিছনের টায়ারটা যদি দেখা যায়, পিছনের টায়ারটাতে ব্যবহার করা হয়েছে 140/60। জ্বালানি ট্যাঙ্কের ক্ষমতা 12.8 লিটার ব্যবহার করা হয়েছে এবং মাইলেজ 45 কিলোমিটার পার লিটার। এই বাইকটিতে টপ স্পিড আনুমানিক ধরা যায় 115 কিলোমিটার ঘন্টা। বর্তমান বাংলাদেশে ইয়ামাহা FZS FI V3 ডিলাক্স বাইকটির প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। তো সর্বশেষ যেটা বলবো আর কি, পরিশেষে আপনাদের জানানো যাচ্ছে যে আপনি যদি পারফরমেন্সের চেয়ে ডিজাইন বেশি পছন্দ করেন, তবে বিগ বাইক, স্টাইলিশ এবং স্পোর্টস বাইক বডির এই ইয়ামাহা FZS FI V3 ডিলাক্স আপনার জন্য একটি বেস্ট ফিট। এই ডিজাইন এবং কালার সত্যিই প্রশংসনীয়। তো আশা করি আপনারা ইয়ামাহা FZS FI ভার্সন 3 ডিলাক্স বাইকটি সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।